নমস্কার বন্ধুরা, এই দেখো আমার বৌদি আম পাড়তেছে। পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে যেয়ে আম খাবো। পাহাড়ে যাচ্ছি। পাহাড়ে যেয়ে দেখি জঙ্গলি ফল টল পাওয়া যায় নাকি, সেসব খোঁজ করতে যাচ্ছি। আর তোমরা এইদিকে উপরে পাহাড় আছে, ঘরের উপরে। এই পাহাড়ে জঙ্গলে যাব, তোমরা দেখো অনেক সুন্দর বাড়িয়া ভিডিও হবে। এনজয় করো তোমরা সবাই। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো গাইস, দেখো গাছের আম, গাছের আম তাজা একদম ফ্রেশ পেকে গেছে। এই কালকে শুরু হয়েছে। দেখো কত উঁচু জায়গা, পাহাড়। কাজু বেশি টোয়াইতে আসতে খুব কষ্ট হয়ে যাবে। এটা হয়েছে কাজু গাছ, নিচে কাজু পড়ে আছে পাকা পাকা। আম খাচ্ছি, আম খাচ্ছে। খাবে বন্ধুরা, তোমরা চলে আসো যদি খাও। দেখো কেরম জঙ্গল যাচ্ছে। ওই পড়বি। চলো উঠুনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। না তো জানো তো চোখে কম দেখি, ঠিক যাবো দে। তুমি এনে আইতে হবে তো এনে লাগতে যা। রাধে রাধে। এতাল গাছের না খাওয়াবে তো, এমনি খাইতো। এই ঘরে নেই, বেতফল হয় না। বেতন গাছ তো দেখা যাচ্ছে ওই যে। আরো আছে সব। দেখেছো বন্ধুরা, আমরা কোথায় দেখো কত সুন্দর একটা গাছ। এটা কত বড় গুফা রয়েছে। এখানে কি কি আছে জানি না এই গুফার ভিতরে। দেখতে পেয়েছো কত সুন্দর গুফা, পাহাড় গাছ, পাহাড়। জঙ্গলি ফলের আশায় আসলাম, কিন্তু খুঁজে পাইনি। লটক ফল, লটক লটক ফল, লটক ফল, বটক ফল। বটক গাছের যে ফল থাকে সেটাকে বট ফল, বট ফল। এটা অনেক টেস্টি হয়। পাহাড়ে আসলাম, কোনো নিরাশায় যাওয়া কিছুই পাইনি, জানি না। আর একটু খোঁজ করবো, তারপর যদি না পাই চলে যাবো। আশাটা পূর্ণ হলো না। অনেক লটকা হয়, পাতা দেখা যায়, লটকা হয় গাছটায়। ঘর থেকে বেশি দূর না, অল্প একটু দূর। পাইনি। ভাবছিলাম তোমাদেরকে ওই ভিডিওটাই দেখাবো, সেই আশায় ভিডিওটা করা। লটকা ফল পেলাম, দেখা যাচ্ছে লটকা ফল পেলাম না, পাতাটা পাখি রয়েছে। বেতানটা কাটবো। মশার কামড় খাচ্ছে, মশা খাচ্ছে, মশা কামড়াচ্ছে আবার বৌদিকে। মশায় কামড়াচ্ছে না কইয়ে মশা দেয় আবার। বসি সময়। দেখো বন্ধুরা, এটার ভিতরে কি আছে। এটা আমাদের জায়গা, এটা দেখো কত বড় গুফা। ঘুরে ঘুরে জঙ্গল হয়ে গেছে পাহাড়ের উপর। এই দেখো সব, এখানে আমাদের জায়গা। জানি না কোন হিসাবে আমাদের এই জায়গাটা দেশে ডিপার্টমেন্টে, কিন্তু থাকি না, পড়ে আছে এরকমই এই পাহাড়ের ভিতরে। আর এটা কত সুন্দর গুফা। এই গুফার ভিতরে যে কোনো জিনিস লুকিয়ে থাকতে পারবে। ভিতর দিয়ে আবার খোলা। এর থেকে আরো বড় বড় গুফা আছে, ভূত টুত থাকা যায়। এই দেখো কত বড় বড় গাছ।
দেখতে পাচ্ছ? যাওয়া লাগবে না কিছু। এই দেখো বন্ধুরা, এটা কি ফল চেনো? অনেক নিরাশায় তাও দুটো পেয়েছি। এটা এটা নিচের কটবেল দিকে ফল। চলো না একটু। এসব কটবেল ফল খেতে অনেক টেস্টি হয়। এই যে লটকা ফল, লটক লটক লটক। লটকও পেয়েছি, একটা দুটো, বেশি পাইনি। এই যে এই খোঁজ করার জন্য আসছিলাম, পাইনি বন্ধুরা, খোঁজ করছি। এই উপরে গাছ আছে, ঝুঁকা ওই যে বড় যেদিকে বড় যে সেদিকে পাতাগুলো হবে। দেখছো তোমরা বন্ধুরা, ওই যে বড় পাতাগুলো, ওটা কটবেল ফলের গাছ। এটা এই গাছটা কটবেল কাটাকুটো ফলের করবে। গাছ। হ্যাঁ, এরে কয় বেটাং। ভাজবো চিংড়ি মাছ দিয়ে, সব মশলা টশলা দিয়ে, তেল বেশি করে দিয়ে ভাজতে হবে। অনেক টেস্টি লাগে অনেক খেতে। টেস্টি এইসব জিনিস। দেখো দেখছো তো সুন্দর, অনেক টেস্টি লাগে এগুলো। মাছ দিয়ে ভাজা করব, চিংড়ি মাছ। দেখেছো অনেক সুন্দর বেটাং। বন্ধুরা এই দেখো সে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে বেতাং ভাজা হবে, মাছের ঝোল হবে, কত কিছু হবে। এই দেখো কাঁকড়া আছে, বড় বড় মাছও আছে। তো এ দিয়েই আমাদের আজকের ডিনার হবে। তো ভিডিওটা কেমন হয়েছে বলো বন্ধুরা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এই অবধি ভিডিও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। টাটা।